गङ्गारय समुत्कर्षनिश्रेयसस्यैकमुग्रम् परं साधनं नाम वीरव्रतम् तदन्तस्फुरत्वक्षयाध्येयनिष्ठा प्रजाकर्तु तीव्रानिशम् विजयत्रे च नत्संहता कार्यशक्ति विधायात्मधर्मस्य संरक्षणम् परो वैभवं नेतु मे तत्स्वराष्ट्रम् समर्था भवत्वा सुशाते प्रशम् তো সেই কারণেই আজকে যে মন্ত্রটা পাঠ করলাম সর্বশেষে যে বলা হচ্ছে যে ভারত মাতা কি জয়, এটা কিন্তু আসলে এই ভারতকে না, সমগ্র বিশ্বই একসময় ভারতের অঙ্গ। ভারত শব্দটার অর্থ হচ্ছে ভারতাহা। ভারতাহা হচ্ছে যে সবসময় জ্ঞানের দিকে মানে এগিয়ে থাকে, যে হলো আলোর পিছনে ছোটে আর কি, সবসময় আলোর দিকে ছোটে, সে হচ্ছে ভা এবং রতে। রত মানে সবসময় অনুগত থাকে আর কি। আপনারা জানেন যে আরেকটা ধর্ম আছে, সেখানে বলা আছে যে আপনি জ্ঞানী হলেই মারা যাবেন। সেখানে বলা আছে আদম এবং হাওয়া, এটা বাইবেলে আছে, যে ঈশ্বর প্রথমে এই দুইজনকে আবির্ভাব করে তাদেরকে বলছিল যে আপনারা এই বাগানের সব গাছের ফল খাবেন, কিন্তু যে গাছের ফল খেলে জ্ঞানের উদ্রেক হয়, আলোর উদ্রেক হয়, আপনি জ্ঞানী হবেন, এই গাছ খাইলে আপনি মারা যাবেন, মারাও যাবেনই যাবেন। কিন্তু ভারতবর্ষ বলছে যে অসতমা সৎগময়, তমসমা জ্যোতির্গময়, আপনাকে সবসময় জ্ঞানের দিকে যেতে হবে। যার কারণে আমরা কখনো এক অজ্ঞানী থাকতে চাই না। আপনারা জানেন যে আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠান করলে আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন করি, আর আপনারা দেখবেন যে তাদের দেখা থেকে আমাদের শিশুদের জন্মদিবস পালন করার সময় আমরা কিন্তু মোমবাতি দিয়ে বাচ্চাকে দিয়ে নিভিয়ে দিই। এটা হচ্ছে অন্ধকার করা, অর্থাৎ আপনি চান যে আপনার বাচ্চা যেন জগৎকে অন্ধকার করতে পারে, আপনি বাচ্চার জীবন প্রদীপ যেন নিভিয়ে দেয়। এই জাতীয় আমরা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি। তো আমরা এখন থেকে, যেহেতু আমরা হিন্দু, আমরা সমগ্র বিশ্বের কল্যাণ চাই, সমগ্র বিশ্ব আলোকিত চাই, সমগ্র বিশ্বের জ্ঞানী চাই। আমরা যেন আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের জন্মদিনে যেন বাতিটা না নিভাই দিই, আমরা যেন তাকে দিয়ে প্রজ্বলিত করার সহযোগিতা করি, যে সে যেন জগৎকে আলোকিত করতে পারে। সবাইকে নমস্কার। সম্মানিত নেতৃবৃন্দ, এবার জেলা প্রতিনিধি সম্মেলন 2014 সামগ্রিকভাবে আহ্বায়ক, জেলা প্রতিনিধি সম্মেলন 2014 আহ্বায়ক পলাশকান্তি দে তার বক্তব্য রাখবে। শুভেচ্ছা বক্তব্য মুখপাত্র বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট পলাশকান্তি দে। ধন্যবাদ। সকলকে নমস্কার। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিনিধি সম্মেলন